নদী এক ছোট্ট নাম, অথচ কত গভীর, কত প্রশস্ত ব্যঞ্জনায় ছড়িয়ে আছে মানুষের জীবনে। মানুষের সঙ্গে তার কত সূক্ষ্ম আবার বৈরিতাও আছে। নদীর প্রবাহমান ধারা মানুষের গতিশীল জীবনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। সুখ দুঃখ হাসি কান্নার এক অমর গাথা বুকে নিয়ে নদী নিরন্তর ছুটে যায় উৎস থেকে মোহনা অবধি। নদীর এই নিরন্তর ছুটে চলার সঙ্গে মানুষ নিবিড়ভাবে একাত্ম হয়। নদীর বুকে জাল ফেলে ভাগ্যান্বেষে বসে থাকে জলের সন্তান জেলেরা। জীবিকার তাগিদে এরা নদীর বুকে ঢেউয়ের সঙ্গে মিতালি পাতে। নদীর কথা বললেই ভেসে ওঠে বাংলাদেশের মুখ। নদী মানেই তো বাংলাদেশ। দেশ জুড়ে জালের মতো ছড়িয়ে থাকা অসংখ্য নদী দেশের মাটিকে করেছে উর্বর, নৈসর্গিক সৌন্দর্যকে করেছে অসাধারণ, আর দুকুলের মানুষকে করেছে লড়াকু। নদীর বুকে আলোছায়া বিকেল, নব উদয়ের রক্তিম আভা, শ্রাবণের আসমান জলরেখা, মাঝির উদাস করা গান, বড়ই মনোহর। নদীর পলিদ্বীপে সোনা ফসল ফলায় মাটির সন্তান কৃষকেরা। দুপাশের অবারিত সবুজ মাঠ, মাঝে মাঝে কৃষক পল্লী, জেলে পল্লী, দূরের বাঁশঝাড়, কয়েকটি তালগাছ সহ অপরূপ নান্দনিক শোভামণ্ডিত। নদীর দুতীরের নৈসর্গিক সৌন্দর্য কেমন রহস্য ঘেরা, হৃদয় ছোঁয়া। নদী মেখলা আমাদের এই দেশ সত্যিই এক অনুপম সৌন্দর্যের স্বপ্নভূমি। আমাদের দেশে এমন কোনো জেলা খুঁজে পাওয়া যাবে না যেখানটায় নদী প্রবাহিত হয়নি। আমাদের সুখ দুঃখ হাসি কান্নার সঙ্গে নদী জড়িয়ে আছে গভীরভাবে। নদীপথে সহজে যোগাযোগকে কেন্দ্র করে নদী তীরে প্রাচীনকাল থেকেই সভ্যতা গড়ে উঠেছে। ব্যয়বহুল সড়ক নির্মাণ ছাড়াই শুধু নৌযান বানিয়েই এক স্থান থেকে অন্যত্র স্বল্প খরচে ভ্রমণ করা যায়, মালামাল পরিবহন করা যায়। লন্ডন নগরীর টেমস নদীর কথা কল্পনা করে আমরা সবাই হয়তো নস্টালজিক হই, কিন্তু আমাদের প্রাণের শহর ঢাকার বুড়িগঙ্গাকে আমরা দখলে দূষণে ষোলকলা পূর্ণ করেছি। আগে যেখানে মানুষ পুকুর নদী খনন করত, আজ সেখানে চলছে ভরাটের আয়োজন। এই অশুভ দৌরাত্ম্য না থামানো গেলে এই দেশের প্রকৃত চিত্র হারিয়ে যাবে। আমাদের নদী নালা খালবিল জলাশয়কে রক্ষা করা না গেলে আমরা পিছিয়ে যাব আজ থেকে অনেক দূরে। আমরা হয়তো পরিণত হব জলহীন এক শূন্য মরুভূমিতে। শেষ করব এই বলে, সবুজ মায়ায় দেশটা ভরে, সোনার ফসল উঠবে ঘরে, নিত্য নিরবধি নদী বাঁচে যদি। যারা শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।